হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার দুইটা নর কবুতর মারামারি করতেছে। এরা আমার খোপ নিয়ে মারামারি করতেছে, মানে কেউ কাউরে এরিয়ায় যাইতে দিতেছে না। দেখবেন নর যদি মারামারি করে তাহলে বুঝবেন যে এটি ডিম বাচ্চা দিবে, ওদেরকে জায়গা করে দিবেন। আমার এই নরগুলো মাদির জন্য জায়গা বের করতেছে, ডিম বাচ্চা দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও বানানোর জন্য।